Assalamu alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the 11th part of completing sentence. Today's class will be very much interesting because today we will learn about some random words that we use regularly while talking. Just like my some previous classes, we are learning about some random words that we use regularly while talking to our parents, friends and family, even our teachers, and we are talking at home or outside, we use this word randomly. So we will learn how to make sentence according to that words and how to make incomplete sentence complete, and how we can improve our speaking also. So this classes is a must for you, and you have to learn it. If you are new to our channel and if you are new to our classes, thank you very much for joining us. If you are new and you know nothing about completing sentences and you come to this class, then this class is not for you. You have to learn from the beginning of completing sentences. As you can see on the screen, this is the 11th class of completing sentences. So I discussed these rules about 10 classes before, and if you are new, then please go through that classes, because on my first class of completing sentence I discuss why completing sentence is different from other grammatical terms and why it is very much important for us and how we can complete it and what steps should we follow to complete this completing sentence rules. So please go through that videos from part 1 to part 10, then come to this video so that you can understand all the rules, because today I will start with rule 30. So on my previous classes I discussed about rule 1 to rule 29. If you want to learn all the things, then you should learn them too. And as we are going through a pandemic time and we are getting a plenty of time, it will be much more efficient if we prepare ourselves for any kind of question. Because on our exam halls, when we get the question paper, if either it is easy or not, common or uncommon, we have to answer all the questions. So if we prepare ourselves on during this pandemic time, and if we enrich much more knowledge and gain much more knowledge and prepare ourselves for any kind of question, then we should be able to crack any kind of question in the exam hall, and we should be able to answer 100 out of 100 and can cut about 90 or 95 marks from that question too. So it will be much more efficient, much more useful if we use our time, utilize our time. And we have only one agenda. We want to provide with the same kind standard of education to all the students of Bangladesh as a developing school provide to their student, so that everyone can get same kind of education and everyone can contribute to the progress of our country same way. So our class is as much as important for you and all the students around you, because we are not just making video for class 7, we are making video from class 6 to class 10, every subject, every topics, so that you can, or you all student can learn from us. And we are making our video according to your syllabus, so that you can also at the same time you can learn something, and at the same time you can also complete your syllabus too. So please do subscribe our channel and do share our channel to all the students, your friends, family, brothers, sisters and your guardians too, so that they can also learn something from us and they can also teach their children and their students something much more better every day. And those who are a part of our family and already are subscriber watching our video, practicing at home, thank you very much for staying with us. Thank you very much for not stopping your education. If you have any complaint or if you have any thought to tell us, then please tell us on the comment section, so that we can also complete or also create our video according to your syllabus. And please give us the opportunity to improve our classes according to your requirements. So no more talking, let's get started. Today we will start with rule 30, and here is a word as long as. This word we use randomly and regularly in our random talking. So we will learn this, because I rest my class with this rule, and I will start my class with this rule, because I always try to make a compatible class according to the previous class and the future classes, so that you can understand all the thing. So আমরা যদি as long as টি দেখি, দেখো as long as অর্থ কারণ বা যেহেতু, আমরা এতদিন জানতাম যে কারণ ইংরেজি হলো because, মানে because অর্থ কারণ, কিন্তু কারণের আরেকটি ইংরেজি আছে as long as অর্থ কারণ যেহেতু, আবার আরেকটি অর্থ আছে যেটি হলো যতক্ষণ না পর্যন্ত,
যেমন আমরা প্রায় সময় বাসায় বলে থাকি যে যতক্ষণ না পর্যন্ত এই কাজটি করো তুমি বাসা থেকে উঠবে না। যেমন আমাদের মা, আমাদের বাবা, অভিভাবকগণ কিন্তু আমাদের অনেক সময় শাসন করে, যতক্ষণ পড়া না হবে তোদের খাওয়ান দিব না বা খাবার দিব না, এরকম বলে না? তো ওই সকল ক্ষেত্রে কিন্তু তারা চাইলে অ্যাজ লং এজ ব্যবহার করতে পারে, তুমিও করতে পারো। যতক্ষণ পড়া শেষ না করবো আমি খাবার টেবিলে বসবো না, তখনও তোমরা অ্যাজ লং এজ ব্যবহার করতে পারো। তো এই সকল ক্ষেত্রে তোমাদের জন্য খুবই সহজ আমি একটি নিয়ম দিয়েছি, শুধুমাত্র ইট ইজ ডান ব্যবহার করলে সেন্টেন্সটি কমপ্লিট হয়ে যাবে। তোমরা চাইলে আরও সেন্টেন্স বানাতে পারো, কিন্তু যারা একটু দুর্বল আছো তাদের জন্য ইট ইজ ডান ব্যবহার করলে সেন্টেন্সটি কমপ্লিট হয়ে যাবে। যেমন দেখো দেওয়া আছে, ডোন্ট মুভ অ্যাজ লং এজ ইট ইজ ডান। এবং তোমাদের সুবিধার জন্য আমি বাংলা অর্থ দিয়ে দিয়েছি, দেখো, এগিয়েও না যেহেতু ইহা করা হচ্ছে। এখন এই জায়গায় তুমি যেই কোনো সেন্টেন্সের সাথে ইট ইজ ডান ব্যবহার করতে পারবে। যেমন আমি যদি তোমাদের কিছু উদাহরণ দিই তাহলে বুঝবে যে কিভাবে যে কোনো সেন্টেন্সের সাথে ব্যবহার করবে। যেমন এখানে দেওয়া আছে ডোন্ট কুক, তোমরা দিতে পারো ডোন্ট ড্রিঙ্ক অ্যাজ লং এজ ইট ইজ ডান, বা অ্যাজ লং এজ ইট ইজ ওভার, তোমরা ডানের পরিবর্তে ওভারও দিতে পারো, অ্যাজ লং এজ ইট ইজ ওভার। ডোন্ট ইট অ্যাজ লং এজ ইট ইজ মেড, বা ডোন্ট ইট অ্যাজ লং এজ ইট ইজ ওভার, বা ডোন্ট ইট অ্যাজ লং এজ আওয়ার প্রেয়ার ইজ ওভার, এভাবে চাইলে করতে পারো। অথবা ডোন্ট ইভেন থিঙ্ক টু ব্লিঙ্ক অ্যাজ লং এজ ইট ইজ ওভার, বা অ্যাজ লং এজ ইট ইজ ডান। ডোন্ট রান অ্যাজ লং এজ ইট ইজ ডান, ডোন্ট টক অ্যাজ লং এজ ইট ইজ ডান, ডোন্ট স্লিপ অ্যাজ লং এজ ইট ইজ ডান, ডোন্ট ওয়ার্ক অ্যাজ লং এজ ইট ইজ ডান। এভাবে কিন্তু চাইলে অসংখ্য সেন্টেন্স তোমরা বানাতে পারো। আশা করি বাসায় তোমরা প্র্যাকটিস করবে। অ্যান্ড ওয়াইল ইউ প্র্যাকটিস ইট অ্যাট হোম, দেন প্লিজ ট্রাই টু স্পিক অলসো সো দ্যাট ইউ ক্যান ইম্প্রুভ ইউর স্পোকেন টু। ইফ ইউ মুভ ফরওয়ার্ড, আই হোপ দ্যাট ইউ আর গেটিং অল দ্য পয়েন্টস অফ দ্যাট রুল অ্যান্ড ইউ ক্যান ইউ আন্ডারস্টুড অল দ্য রুল, বিকজ আই ডিসকাস ইট ইন মাই প্রিভিয়াস ক্লাসেস অ্যান্ড টুডে অলসো, সো ইট শুড বি মাচ মোর ইজিয়ার টু ইউ টুডে। অ্যান্ড ইফ ইউ স্টেপ ফরওয়ার্ড উই ক্যান সি টু ওয়ার্ডস আফটার অ্যান্ড বিফোর, and these words we use many more time than as long as, and we use it randomly. So if we learn about this rule and if we learn how to make sentence according to this rule, then it will be much more efficient for us. কিন্তু তোমরা দেখছো এখানে একটি বড় প্যারাগ্রাফ দেওয়া আছে। এখন প্যারাগ্রাফ দেখে তোমরা ভয় পেতে পারো যে এর আগে আমরা 30টি রুল শিখেছি, এখন আবার এই রুল এত বড় আমরা শিখবো না। কিন্তু ভয় পেও না, আমি রুলটি যেহেতু বড় দিয়েছি আমি তোমাদের বুঝিয়ে দিব কিভাবে এটি খুব সহজে করতে পারো। আমরা যদি রুলটি একটু পড়ি, দেখো, আফটার অর্থ পরে এবং বিফোর অর্থ পূর্বে। বাক্যের মাঝে আফটার থাকলে আফটারের আগের অংশ ইনডিফিনিট টেন্স এবং পরের অংশ পারফেক্ট টেন্স হবে। অন্যদিকে বাক্যের মাঝে বিফোর থাকলে বিফোরের আগের অংশ পারফেক্ট টেন্স হবে এবং পরের অংশ ইনডিফিনিট টেন্স হবে। এখানে পারফেক্ট বলতে পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস উভয়কে বোঝানো হয়েছে এবং তা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার সকল টেন্সের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ এক অংশ ফিউচার পারফেক্ট হলে অপর অংশ ফিউচার ইনডিফিনিট, বা এক অংশ পাস্ট ইনডিফিনিট হলে অপর অংশ পাস্ট পারফেক্ট ও পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। আচ্ছা, এখন রুলটা শুনে হয়তো অনেক কিছু তোমাদের মাথার উপর দিয়ে চলে গেছে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, বিফোর বা আফটার এই দুটি হলো কনজাংশন, এবং বিফোর বা আফটার যখন থাকবে আগে একটি ক্লজ থাকবে, পরে একটি ক্লজ থাকবে। এখন আগে একটি ক্লজ এবং পরে একটি ক্লজ যেহেতু থাকবে, এটি দুই ফর্মেটেই থাকবে। একটি একটি ক্লজ হবে ইনডিফিনিট ফর্মেটে এবং একটি ক্লজ হবে পারফেক্ট ফর্মেটে। এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে ইনডিফিনিট বুঝবো কিভাবে, পারফেক্ট বুঝবো কেমনে? তো যারা ইনডিফিনিট এবং পারফেক্ট চিনতে পারো না তাদের জন্য আমাদের টেন্সের ক্লাসগুলো বা ট্রান্সফরমেশন অফ গ্রামারের ক্লাসগুলো দেখো, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের, বিকজ সেখানে আমি টেন্স নিয়ে আলোচনা করেছি। টেন্স চিনার সবচেয়ে সহজ উপায় হলো একটি সেন্টেন্সের অক্সিলারি ভার্বগুলো দেখবে। যদি ইনডিফিনিট টেন্স হয়, যদি ইনডিফিনিট টেন্স হয় তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট হবে, অর্থাৎ প্রেজেন্ট টেন্স হলে সাবজেক্ট প্লাস ভি ওয়ান প্লাস অবজেক্ট, পাস্ট টেন্স হলে সাবজেক্ট প্লাস ভি টু প্লাস অবজেক্ট, ফিউচার টেন্স হলে সাবজেক্ট প্লাস শ্যাল উইল প্লাস ভি ওয়ান প্লাস অবজেক্ট। আর যখন পারফেক্ট টেন্স হবে, প্রেজেন্ট টেন্স হলে সাবজেক্ট প্লাস হ্যাভস প্লাস ভি থ্রি প্লাস অবজেক্ট, পাস্ট টেন্স হলে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভি থ্রি প্লাস অবজেক্ট, ফিউচার টেন্স হলে সাবজেক্ট প্লাস শ্যাল উইল প্লাস হ্যাড প্লাস ভি থ্রি প্লাস অবজেক্ট। এটি হলো ইনডিফিনিট এবং পারফেক্ট টেন্সের। এখন তোমাদের মনে কিছু প্রশ্ন ঘুরপাক খেতে থাকবে যে এত বড় রুলটা আমি মনে রাখবো কিভাবে। তো এটার জন্য তোমাদের কাছে খুবই সহজ দুটি টেকনিক আমি শিখিয়ে দিব, খুবই ইজি। একটি টেকনিক হলো যে কোনো ক্ষেত্রে মুখস্থ রাখতে পারবে, আর দ্বিতীয় টেকনিক হলো কমপ্লিটিং সেন্টেন্স করার ক্ষেত্রে কীভাবে মনে রাখবে এটা। তো আগে প্রথমটি শিখিয়ে দিই। দেখো, শর্ট টেকনিক হলো বিফোর অর্থ হলো আগে, আর আফটার হতো অর্থ হলো পরে। তো তোমরা সবসময় ইনডিফিনিট টেন্সকে প্রাধান্য দিবা না, তোমরা সবসময় পারফেক্ট টেন্সকে প্রাধান্য দিবা। যখন লেখা থাকবে বিফোর, বিফোর অর্থ যেহেতু আগে,
তো এখানে পারফেক্ট টেন্সই আগে বসবে আর পরে ইনডিফিনিট টেন্সটি বসবে। আবার একইভাবে আফটার অর্থ যেহেতু পরে, এখানে দেখো পারফেক্ট টেন্সটি পরে বসেছে এবং ইনডিফিনিট টেন্সটি আগে বসেছে। যেমন তোমরা এখানে দেখো দেওয়া আছে হি হ্যাড গন টু স্কুল বিফোর আই ওয়েন্ট টু স্কুল। এখানে দেখো বিফোর যেহেতু অর্থ আগে, পারফেক্ট টেন্সটি আগে দেওয়া আছে, দেখো হি হ্যাড গন টু স্কুল, আর ইনডিফিনিট টেন্সটি পরে দেওয়া আছে আই ওয়েন্ট টু স্কুল। ঠিক একইভাবে দেখো এখানে আফটার দেওয়া আছে, সো আফটারের আগে দেখো সেন্টেন্সটি হি উইল গো টু স্কুল আফটার আই শ্যাল গো টু স্কুল। দেখো আগে যেহেতু আফটার পরে, পারফেক্ট টেন্সটি পরে দেওয়া আছে এবং ইনডিফিনিট টেন্সটি আগে দেওয়া আছে। তো আশা করি এই টেকনিকটি বুঝতে পেরেছো খুব সহজে, যে বিফোর থাকলে আগে পারফেক্ট টেন্স, পরে ইনডিফিনিট টেন্স, আফটার থাকলে পরে পারফেক্ট টেন্স, আগে ইনডিফিনিট টেন্স। এটা হলো যে কোনো ক্ষেত্রে নিয়ম। এবং তোমরা যদি চাও যে কমপ্লিটিং সেন্টেন্সের জন্য আরেকটু সহজ করে দিতে, তাহলে আমরা তোমাদের আর একটু মজা দিয়ে জানিয়ে দিই যে কমপ্লিটিং সেন্টেন্সটা তো অর্ধেক সেন্টেন্স তোমাদের দেওয়াই থাকবে। তার মানে তোমাদের নেলে ইনডিফিনিট দেওয়া থাকবে, নেলে পারফেক্ট দেওয়া থাকবে। ইনডিফিনিট দেওয়া থাকলে পারফেক্ট করবে, আর পারফেক্ট থাকলে ইনডিফিনিট করবে। ভেরি ইজি। তো আশা করি এই দুটি টেকনিক মানে ফলো করে তোমরা খুব সহজে এই রুলটি করতে পারবে। আমরা যদি পরবর্তী রুলে যাই, এখানে দেখো টিল এবং আনটিল ব্যবহার করা হয়েছে। টিল এবং আনটিলের ক্ষেত্রে আমি যে জিনিসটি তোমাদের মনে করিয়ে দিব যে টিল আনটিল কিন্তু ঠিক অ্যাজ লং এজ এর মতোই নিয়ম। অর্থাৎ অ্যাজ লং এজ যেরকম ভাবে শিখেছো, টিল আনটিল কিন্তু সেম ক্যাটাগরি। সো এখানে টিল আনটিলের পরে যদি তোমরা সময় এই দেখো দেওয়া আছে, টিল অর্থ যতক্ষণ পর্যন্ত এবং আনটিল অর্থ যতক্ষণ পর্যন্ত না। অর্থাৎ টিল জাতীয় সেন্টেন্সটি পজিটিভ সেন্টেন্স বা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আর আনটিল জাতীয় সেন্টেন্স হলো নেগেটিভ সেন্টেন্স। সো টিল বা আনটিল দ্বারা সময় নির্দেশ করে, বাক্যের মাঝে টিল বা আনটিল থাকলে টিল বা আনটিল এর পর ইট ইজ ওভার অথবা ইট ওয়াজ ওভার বসালেই সেন্টেন্সটি কমপ্লিট হয়ে যাবে। তার মানে বুঝতে পারছি যে এটিও সেই অ্যাজ লং এজ এর মতোই নিয়ম। সো এখানে আমরা যদি দেখি দেওয়া আছে উদাহরণ মুভ আনটিল ইট ইজ ওভার। সো ইট ইজ ওভারের জায়গায় তুমি ইট ওয়াজ ওভার দিতে পারো, কারণ এখানে প্রেজেন্ট টেন্স দিলেও চলে বা পাস্ট টেন্স দিলেও হয়, বা এখানে যদি আর প্রেজেন্ট টেন্স দেওয়াটাই সবচেয়ে বেটার, কারণ যেহেতু প্রথম সেন্টেন্সটি প্রেজেন্টে আছে, একটি কম্পিটিবল মিনিং ক্যারি করার জন্য আমি তোমাদের প্রেজেন্ট টেন্সে দেওয়াটাই বেশি শ্রেয় হবে। এবং আগের গ্রামারের মতো অর্থাৎ 30 নম্বর রুলের মতো এখানেও কিন্তু তোমরা চাইলে অনেক কিছুর ক্ষেত্রে এটি দিতে পারো। ড্রিঙ্ক আনটিল ইট ইজ ওভার, মুভ আনটিল ইট ইজ ওভার, রান আনটিল ইট ইজ ওভার, ইট আনটিল ইট ইজ ওভার, ড্রিঙ্ক আনটিল ইট ইজ ওভার, ওয়াক আনটিল ইট ইজ ওভার, চক আনটিল ইট ইজ ওভার, এভাবে অনেক সেন্টেন্সের ক্ষেত্রে তোমরা এই ওয়ার্ডটি ব্যবহার করতে পারো বা এই সেন্টেন্সটি ব্যবহার করতে পারো। তো আমরা শিখলাম 30 নম্বর রুলে শিখেছিলাম অ্যাজ লং এজ এর ক্ষেত্রে ইট ইজ ডান বা ইট ইজ ওভার, এবং টিল আনটিল এর ক্ষেত্রে সেম নিয়ম, মুভ আনটিল ইট ইজ ওভার বা ইট ইজ ওভার বা ইট ইজ ডান দিলেও হবে। আর আমরা যে 31 নম্বরে শিখলাম যে বিফোর এবং আফটার থাকলে আমাদের প্রথমে নেলে একটি সেন্টেন্স হবে ইনডিফিনিট এবং একটি হবে পারফেক্ট, বিফোর থাকলে আগে পারফেক্ট, আফটার থাকলে পরে পারফেক্ট, বিফোর থাকলে পরে ইনডিফিনিট, আফটার থাকলে আগে ইনডিফিনিট। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো এবং আমি তোমাদেরকে সবগুলো রুল বোঝাতে পেরেছি। যদি ক্লাসটি দেখে ভালো কিছু শিখে থাকো, ভালো কিছু বুঝে থাকো, অবশ্যই লাইক বাটনে ক্লিক করবে, সহপাঠীদের নিকট শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসটি যাতে অতি দ্রুত পেয়ে যাও এজন্য বেল আইকনটি প্রেস করে রাখবে। আজ এ পর্যন্তই, আগামী ক্লাসে আবার হাজির হব কমপ্লিটিং সেন্টেন্সের সর্বশেষ অংশ নিয়ে। আসসালামু আলাইকুম।